গাড়ি বা বাইকের প্রাণ হলো তার ইঞ্জিন। এই ধরনের ইঞ্জিনকে বলে ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন। এই ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন আবার দুই ধরনের, এ পেট্রোল ইঞ্জিন, বি ডিজেল ইঞ্জিন। আমরা আজ মূলত 4 স্ট্রোক পেট্রোল ইঞ্জিন কিভাবে কাজ করে তা নিয়ে আলোচনা করব। ইঞ্জিনটি মূলত এই ধরনের সিলিন্ডার শেপের হয়ে থাকে। সিলিন্ডারের মধ্যে এই অংশটি ওঠানামা করে যাকে বলে পিস্টন। এই পিস্টনের সাথে একটি কানেক্টিং রডের মাধ্যমে যুক্ত থাকে একটি ক্র্যাঙ্ক। এই ক্র্যাঙ্কটি ঘুরতে পারে এবং এর ঘূর্ণনের ফলে পিস্টনটি উপরে উঠতে বা নিচে নামতে পারে। সিলিন্ডারের উপরে থাকে ইনটেক ভালভ V1 ও এক্সস্ট ভালভ V2। ইনটেক ভালভের মাধ্যমে পেট্রোল ও এয়ার মিক্সচার সিলিন্ডারে প্রবেশ করে, আর এক্সস্ট ভালভের মাধ্যমে জ্বালানির দহনে উৎপন্ন গ্যাস বাইরে নির্গত হয়। ইঞ্জিনের ঠিক উপরে কার্বুরেটর বলে একটি চেম্বার থাকে, যেখানে পেট্রোল ও এয়ার মিশে এক ধরনের মিক্সচার গঠন করে যা পরে ইঞ্জিনে প্রবেশ করে। সিলিন্ডারের উপরের দিকে একটি স্পার্ক প্লাগ থাকে যা ইলেকট্রিক্যাল স্পার্ক বা স্ফুলিঙ্গ উৎপন্ন করে। ইঞ্জিনের সিলিন্ডারের ভেতরেই জ্বালানির দহন হয় বলে এই ধরনের ইঞ্জিনকে ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন বলে। সিলিন্ডারে পিস্টনটির একবার চলাচল করা বা মুভমেন্টকে বলে একটি স্ট্রোক। এখানে মূলত 4 স্ট্রোক ইঞ্জিন নিয়ে আলোচনা করা হবে। 1 নম্বর, চার্জিং স্ট্রোক। প্রথম স্ট্রোক বা স্টেপটিকে বলে চার্জিং স্ট্রোক বা সাকশন স্ট্রোক বা ইনটেক স্ট্রোক। এক্ষেত্রে ইনটেক ভালভ V1 খোলা থাকায় পেট্রোল ও এয়ার মিক্সচার কার্বুরেটর থেকে ইঞ্জিনের সিলিন্ডারে প্রবেশ করে। এক্সস্ট ভালভ V2 এই সময় ক্লোজ থাকে। পেট্রোল ও এয়ার মিক্সারের চাপে পিস্টনটি নিচে নামে ও ক্র্যাঙ্কশ্যাফটটি 180 ডিগ্রি রোটেট করে। 2 নম্বর, কম্প্রেশন স্ট্রোক। ক্র্যাঙ্কটি 180 ডিগ্রি রোটেট করলে পিস্টনটি তার নিচে যাওয়া শেষ সীমা BDCকে স্পর্শ করে। এরপরও জাড্য বা ইনার্সিয়ার জন্য ক্র্যাঙ্কটি রোটেট করায় পিস্টনটি TDCর দিকে অর্থাৎ উপরের দিকে উঠতে শুরু করে। এই সময় ইনটেক ভালভ ও এক্সস্ট ভালভ দুটি ক্লোজ থাকায় পেট্রোল ও এয়ার মিক্সচার সিলিন্ডারে আবদ্ধ অবস্থায় কম্প্রেসড হতে থাকে, ফলে অতি উচ্চ চাপ ও উচ্চ উষ্ণতা প্রায় 500 ডিগ্রি সেলসিয়াসের মতো সৃষ্টি হয়ে থাকে। তাই এই স্ট্রোকটিকে বলে কম্প্রেশন স্ট্রোক। 3 নম্বর, ওয়ার্কিং বা চার্জিং স্ট্রোক। কম্প্রেশন স্ট্রোকের শেষে স্পার্ক প্লাগটি স্পার্ক বা স্ফুলিঙ্গ সৃষ্টি করে। ইনটেক ও আউটটেক ভালভটি দুটি ক্লোজ থাকে। এর ফলে পেট্রোল ও এয়ার মিক্সচার জ্বলতে শুরু করে। ফলস্বরূপ প্রায় 2000 ডিগ্রি সেন্টিগ্রেড ও 15 বায়ুমণ্ডলীয় চাপ বা ATM প্রেসার সৃষ্টি হয়, যা পিস্টনটিকে সজোরে নিচের দিকে ধাক্কা দেয়। পিস্টনটি দ্রুত বেগে নিচে নামায় ক্র্যাঙ্কটিও অতি দ্রুত রোটেট করে। এই স্ট্রোকের সবচেয়ে বেশি মেকানিক্যাল এনার্জি তৈরি হওয়ায় এই স্ট্রোকটিকেই বলে ওয়ার্কিং স্ট্রোক। 4 নম্বর, এক্সস্ট স্ট্রোক। পিস্টনটির নিচে BDC লাইন স্পর্শ করলে পুনরায় উপরে উঠতে শুরু করে। ফলস্বরূপ পেট্রোল মিক্সচারের দহনে উৎপন্ন গ্যাস এক্সস্ট ভালভ এর মাধ্যমে বাইরে নির্গত হয়। এই সময় ইনটেক ভালভ ক্লোজ থাকে। এভাবে 4 স্ট্রোক সাইকেলটিও সম্পন্ন হয় ও পরবর্তী সাইকেলের জন্য ইঞ্জিনটি তৈরি হয়ে থাকে। 4 স্ট্রোক ইঞ্জিনে পিস্টনটি এখানে 4 বার ওঠানামা করলো। 2 স্ট্রোক ইঞ্জিনে পিস্টনটি 2 বার ওঠানামা করবে, তাই এরকম নাম 2 স্ট্রোক বলা হয়েছে। তবে মনে রাখতে হবে 4 স্ট্রোক ইঞ্জিন কিন্তু 2 স্ট্রোক ইঞ্জিনের তুলনায় বেশি এফিসিয়েন্ট। এভাবে ইঞ্জিনের 4টি স্ট্রোকের ফলে ক্র্যাঙ্কটি রোটেট করে। গাড়ি বা বাইক বা অন্যান্য যন্ত্রের ক্ষেত্রে বিভিন্ন সিলিন্ডারের ক্র্যাঙ্কগুলিকে একসঙ্গে একটি দণ্ডের মাধ্যমে যুক্ত করলে দণ্ডটিকে বলে ক্র্যাঙ্কশ্যাফট। এভাবে ট্রাক বা রেল ইঞ্জিনে অনেকগুলি সিলিন্ডার থাকে, অনেক সময় 8টি বা 16টি অবধি সিলিন্ডার থেকে থাকে। সিলিন্ডার বৃদ্ধি করলে ইঞ্জিনের ক্ষমতা বৃদ্ধি পায়। এই ক্র্যাঙ্কশ্যাফটের 2 প্রান্তেই 2টি চাকা বা ফ্লাইহুইল থাকে, যারা শ্যাফটের রোটেশনের সঙ্গে রোটেট করতে থাকে। সাধারণত বাইক বা স্কুটারের RPM অর্থাৎ রেভলিউশন পার মিনিট 4000 RPM মতো হয়ে থাকে, অর্থাৎ মিনিটে ক্র্যাঙ্কশ্যাফটটি 4000 বার মতো রোটেট করে।
সুতরাং 1 সেকেন্ডে 4000/60 অর্থাৎ 66 বার আবর্তন করে। কি ভয়ানক এই স্পিড, তাই না? আচ্ছা, আমরা বাইক চালানোর সময় লক্ষ্য করি 160 সিসির বাইক বা 350 সিসির বাইক এরকম বলা হয়ে থাকে। কেন এরকম বলা হয়ে থাকে তা এবার জেনে নিই। ইঞ্জিনে সিলিন্ডারের পিস্টনটি উপরে সর্বোচ্চ যে সীমা অবধি উঠতে পারে তাকে বলে টিডিসি বা টপ ডেড সেন্টার। এইভাবে নিচে সর্বনিম্ন যে সীমা অবধি নামতে পারে তাকে বলে বিডিসি বা বটম ডেড সেন্টার। কোনো সিলিন্ডারের আয়তন সিসিতে অর্থাৎ কিউবিক সেন্টিমিটারে বা ঘন সেন্টিমিটারে প্রকাশ করা হয়ে থাকে। সিলিন্ডারের আয়তন সিসিতে হবে টিডিসি ও বিডিসি এর মধ্যে সিলিন্ডারের যে আয়তন সেইটাই। সুতরাং টিডিসি ও বিডিসি এর মধ্যে সিলিন্ডারের আয়তন সমান আমরা লিখতে পারি এল ইন্টু বি ইন্টু এইচ, যেখানে এল হলো সিলিন্ডারের লেন্থ, বি ইজ ইকাল টু সিলিন্ডারের ব্রেথ, আর এইচ ইজ ইকাল টু সিলিন্ডারের হাইট। যদি কোনো সিলিন্ডারের লেন্থ এল যদি 2 সেন্টিমিটার, বি সমান যদি 4 সেন্টিমিটার আর এইচ সমান যদি 5 সেন্টিমিটার হয়, তাহলে সেই সিলিন্ডারের আয়তন দাঁড়াবে হচ্ছে 40 সিসি। এবার বাইকে বা স্কুটিতে বা ট্রাকে তো একটা সিলিন্ডার থাকে না, অনেক কটা সিলিন্ডার থাকে। যদি ধরা যাক এরকম 4টি সিলিন্ডার আছে, তাহলে 4টি সিলিন্ডার যুক্ত ইঞ্জিনের মোট আয়তন দাঁড়াবে 40 ইন্টু 4 অর্থাৎ 160 সিসি। আবার কারের ক্ষেত্রে ইঞ্জিনের ভলিউম কিন্তু সিসিতে প্রকাশ করা হয় না, সেটা আবার লিটারে প্রকাশ করা হয়। কী করে সে লিটার পাওয়া যাবে? জানতে হবে 1 লিটার সমান হচ্ছে 1 সিসিকে আমরা যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে 1 লিটার। তাহলে যদি 2 লিটারের গাড়ি বলা হয় তাহলে বুঝতে হবে 2 ইন্টু 1000 অর্থাৎ 2000 সিসির গাড়ি। স্পষ্টতই যত সিসি বাড়ছে ইঞ্জিনের ক্ষমতাও কিন্তু তত বাড়তে থাকে। এই হলো পেট্রোল ইঞ্জিনের গঠন ও কার্যনীতি। তবে মনে রাখতে হবে পেট্রোল ইঞ্জিনের এফিসিয়েন্সি একটু কম থাকে, এর চেয়ে বেশি এফিসিয়েন্সি হয় ডিজেল ইঞ্জিনে। পরবর্তী ভিডিওতে আমরা ডিজেল ইঞ্জিনের কার্যনীতি নিয়ে আলোচনা করব। থ্যাংক ইউ।